রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমিও ভালো আছি। এই জন্যই তো তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। চলো আমরা তাহলে দেখি আমরা ব্লগ দিয়ে কি বানাইতে পারি। তোমরা কি ব্লগ পছন্দ করো ছোট্ট বন্ধুরা? আমি ব্লগ খেলা পছন্দ করি, সেটা তো তোমরা ভালো করেই জানো। চলো তাহলে তৈরি করা যাক। আজকের ভিডিওর মূল টপিকে আমরা চলে আসি। আজকে আমরা বানাবো একটি মাল ভরা গাড়ি, মানে যেই গাড়িগুলা মাটি উঠাই নিয়ে এক জায়গা থেকে অপর জায়গায় যায়, যে গাড়িগুলা দিয়ে অনেক কাজ করা যায়। ওটাতে মাল ভরে বাসা পাল্টানো যায়, অনেক কাজ করা যায়। এমন একটি গাড়ি বানাবো যেটা বানালে তোমরাও অনেক কিছু নিয়ে ওটাতে ঘুরতে পারবে। চলো তাহলে দেখি কিভাবে আমরা ওই গাড়িটা তৈরি করি। খুবই সহজ ছোট্ট বন্ধুরা, দেখো তোমরা দেখলে খুবই তাড়াতাড়ি শিখে ফেলতে পারবে। আমিও তো ছোট তোমাদের মতো, আমিও একবারেই শিখে তোমাদের জন্য বানিয়েছি। তোমরাও দেখো, শেখো ইনশাল্লাহ। আশা করা যায় তোমরাও একবারে বানিয়ে ফেলতে পারবে, যদি তোমরা একটু মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। তাহলে তোমরা একবারেই বানাতে পারবে ইনশাল্লাহ। দেখছো, প্রথমে আমরা গাড়ির মাথার অংশটা বানিয়ে নিলাম, যেটা দিয়ে গাড়ি যেখানে বসে ড্রাইভার গাড়ি চালায় সেই অংশটা প্রথমে আমরা বানিয়ে নিচ্ছি। দেখো কিভাবে আমি বানালাম। ওয়াও, মাশাআল্লাহ। দেখো সামনের পার্টটা হয়ে গেছে। এটা সামনের পার্ট, যেটা হলো গাড়ির ড্রাইভার বসে থাকে। এবারে গাড়ির বডিটা তৈরি করতেছি। দেখো গাড়ির বডিটা কিভাবে তৈরি করি, দেখলে তুমিও পারবে ইনশাল্লাহ। যেহেতু আমি পারছি, আমি তো তোমাদের থেকে ছোট, তাও আমি পারছি। দেখছো, তাহলে তোমরাও পারবে, নিশ্চয়ই তোমরা পারবে ছোট বন্ধুরা। দেখো দেখো কি করে আমি লাগালাম, দুইটা দিয়ে তারপরে লাগিয়ে দিলাম। দেখছো মাশাআল্লাহ কিভাবে চলে গাড়িটা। আর এখানে অ্যাডজাস্ট করার জন্য আরও দুইটা দিলাম, তাহলে এখানে সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হলো। দেখছো, বললাম না, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা খুব ভালোভাবে এই গাড়িটা বানাইতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে? দেখো, তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করো এবং তোমরা খেলতে পছন্দ করো। আমিও ছোট, খেলতে পছন্দ করি, এজন্যই তো আমার খেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না কিন্তু ছোট্ট বন্ধুরা। দেখছো বডি বানানো হয়ে গেছে। এবারে বানাবো যাতে করে যেটার ভিতরে মাল দিলে থাকবে, এজন্য পাশে রেলিংটা বানাবো যাতে মালগুলা ওটাতে রাখা যায়। বুঝছো, মাটি ভরা গাড়ি তোমরা নিশ্চয়ই দেখেছো। তোমরা কি গ্রাম থেকে দেখছো আমার ভিডিও নাকি শহর থেকে দেখছো? যদি তোমরা গ্রাম থেকে দেখো তাহলে নিশ্চয়ই মাটি ভরা গাড়ি দেখেছো, খুবই বেশি দেখছো। আর যদি তোমরা শহর থেকে দেখো তাহলে তোমরাও এই গাড়িটা দেখছো আশা করা যায়। কিন্তু এই গাড়িটাতে শহরের দিকে বেশিরভাগ মানুষ বাসা পাল্টায় এবং সেটাতে বাসার জিনিসপত্র রাখা হয়। সেটাতে বাসার জিনিসপত্র রেখে এক জায়গা থেকে অপর জায়গায় নিয়ে যাওয়া হয়। নিশ্চয়ই তোমরা বুঝছো আমি কোন গাড়ির কথা বলছি। দেখছো ছোট্ট বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাড়িটা প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমাদের আমার গাড়িটা কেমন লাগছে দেখতে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও ছোট্ট বন্ধুরা। দেখো দেখো, এই দেখো, দেখছো কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ কি কিউট। এই দেখো আমার গাড়ি আবার চলেও, মাশাআল্লাহ কি সুন্দরভাবে চলছে। দেখছো, এই দেখো মধ্যে যে জায়গাটা রাখছি না, ওই জায়গাটার ভিতরেই বাসা পাল্টানোর জিনিসপত্র রাখা হয়। তারপরে ওইটার ভিতরে মাটি রাখা হয়, বালু রাখা হয়, খোয়া রাখা হয়, ইট রাখা হয়, যাবতীয় জিনিস এই গাড়িগুলোর ভিতরে রাখা হয়। ছোট্ট বন্ধুরা, আমার গাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো? দেখো কি সুন্দর হয়েছে, তাই না? চলো আমি আমার গাড়িতে মাটি ভরে তোমাদেরকে দেখাই। দেখছো কত মাটি ধরে আমার গাড়িতে। এগুলা
নোংরা, এগুলো নোংরা মাটি না, এগুলো ভালো মাটি জানো ছোট্ট বন্ধুরা। এই মাটিগুলো দিয়ে আমি এখন খেলছি, আর এখন যদি আমি এই মাটিগুলো খেলছি, এটা যদি আমার আম্মু যে দেখে আমি এখানে নোংরা করছি, তাহলে অনেক বকা দিবে ছোট্ট বন্ধুরা। এই জন্য আম্মু যে লুকাই লুকাই খেলতেছি। তাহলে চলো আমরা এগুলো উঠাই ফেলি, তাহলে আম্মু যে দেখলে তো বকা দিবে। এই জন্য আম্মু যে আসার আগে এগুলো গুছাই ফেলবো, গুছাই ফেলে এই জায়গা পরিষ্কার করে ফেলবো এবং আমার খেলনাগুলো উঠে ফেলবো, তাহলে আম্মু যে আর কিচ্ছু বলবে না। তাহলে আজকের মতো বিদায় ছোট্ট বন্ধুরা, তোমরা ভালো থেকো, আল্লাহ তোমাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।